আজকে আমি তৈরি করব পনির পকোড়া। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভেজ রেসিপি। আপনারা দেখুন আমি কিভাবে পনির পকোড়া তৈরি করছি। পনির পকোড়া গরম গরম কিন্তু স্ন্যাক্স হিসেবে সন্ধ্যাবেলা আপনি সার্ভ করতে পারেন। আমার রেসিপিটা আপনাদের পছন্দ হলে রেসিপিটাকে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। নিজেদের ফেসবুক আর টুইটার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করুন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন আমরা চটপট বানিয়ে ফেলি পনির পকোড়া। পনির পকোড়া বানানোর জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, আমি 200 গ্রাম পনির নিয়ে টুকরো টুকরো করে কেটেছি, কিন্তু পিসগুলো কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে। ড্রাই ম্যাঙ্গো পাউডার বা আমচুর পাউডার, কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে রেখেছি আর ধনেপাতা কুচানো, কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম্প, বিস্কুট গুঁড়ো, বেসন, টক দই নিয়েছি 2 টেবিল স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, আর এর সঙ্গে লাগবে স্বাদ অনুসারে নুন আর রিফাইন্ড অয়েল বা সাদা তেল। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে টক দইটা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারটাও নিয়ে নিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবারে এর মধ্যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম 1/4 টিস্পুন, আমচুর পাউডার দিলাম 1/4 টিস্পুন, স্বাদ অনুসারে নুন দেব 1/4 টিস্পুন নুন দিলাম, আর আদা বাটা দিলাম 1/4 টিস্পুন। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা দিয়ে আমরা পনিরটাকে ম্যারিনেট করব। ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি পনিরগুলোর ওপরে দিয়ে দেব, দিয়ে ম্যারিনেট করে এটাকে 1 ঘন্টা মতো রেখে দেব। এভাবে পনিরের পিসগুলোর উপরে আমি পুরো ম্যারিনেশনটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা। তারপর আমি পনিরের পাকোড়াটা তৈরি করব। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1/2 কাপ বেসন নিয়ে নিলাম, 1/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিলাম, 1/4 টিস্পুন নুন দিলাম। অল্প অল্প করে জল অ্যাড করে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না। আর দেখতে হবে যেন বেসনটা পুরোপুরি স্মুথ ব্যাটার হয়, কোনো রকম ক্লাম্পের মধ্যে না থাকে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ব্রেড ক্রাম্প অ্যাড করব। এর মধ্যে এবার আমি 1/4 কাপ ব্রেড ক্রাম্প অ্যাড করলাম, করে এটাকে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, তবে খুব বেশি কিন্তু পাতলা করব না। আমাদের ব্যাটারও তৈরি হয়ে গেছে। এবার আমি পনিরের পিসগুলো এর মধ্যে ডুবিয়ে নিয়ে ডিপ অয়েলে ফ্রাই করব। তেল খুব ভালো মতো গরম করার পর আমি পনিরের পিসগুলো ছেড়ে দিলাম। আঁচটাকে কমিয়ে নিয়েছি, নিয়ে খুব ধীরে ধীরে পনিরের পিসগুলো তেলের উপরে ছেড়ে দেব। প্রথমে আমরা আঁচটা কমিয়ে পনিরগুলোকে দিয়ে দেওয়ার পর আমরা আঁচটাকে বাড়িয়ে দেবো, আর এভাবে ওপর দিয়ে তেলগুলোকে ব্রাশ করব। পকোড়াগুলো ভালো করে ভেজে নিয়ে এবার আমি তুলে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পনির পকোড়া। আপনারা দেখলেন আমি কিভাবে পনির পকোড়া তৈরি করলাম। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা ডিশ। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু রেসিপিটাকে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।